সালামু আলাইকুম আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে গাছের স্কেল পোকা চিনতে হয় এবং কিভাবে তা দমন করতে হয় এই স্কেল পোকাটি ফুল ফল সবজি সহ প্রায় সকল গাছেই আক্রমণ করে বিশেষ করে টগর কামিনী নারিকেল এবং সাইট্রাস জাতীয় যে সকল উদ্ভিদ রয়েছে যেমন কমলা মালটা জাম্বুরা লেবু এদের মধ্যে আক্রমণ সবচেয়ে বেশি দেখা যায় স্কেল পোকা বেশিরভাগ ক্ষেত্রে বাইরের দিকে একটি শক্ত খোলস তৈরি করে এবং তার ভিতরে অবস্থান করে গাছের পাতা ও কচি শাখার রস চুষে খায় ফলে প্রাকৃতিক শত্রু সহজেই এদের ধরতে পারে না এবং এই খোলস থাকার কারণেই অনেকেই এই পোকাটিকে খোসা পোকা বলেও চেনে শক্ত আবরণটি বিভিন্ন রঙের এবং বিভিন্ন সাইজের হতে পারে এবং এটি গাছের সাথে শক্তভাবে লেগে থাকে এবং কোনো পোকার নড়াচড়া করে না তাই অনেক কৃষকেই ভুল করে এটিকে পাতার দাগ জাতীয় রোগ বা গাছের রোগ ভেবে ভুল করে এবং রোগনাশক গাছে স্প্রে করে যেমন আর্থিকভাবে অপচয় করে তেমনি পোকা দমনেও ব্যর্থ হয় তাই গাছে এই ধরনের লক্ষণ দেখা দিলে নখ দিয়ে আস্তে আস্তে করে ঘষে দেখতে হবে যদি এগুলো সরে যায় তখনই বুঝতে হবে যে এটি স্কেল পোকার আক্রমণ খোলস ছাড়াও এদেরকে আক্রমণ করতে দেখা যায় সে সময় তাদেরকে সাদা এক টুকরা ছোট্ট তুলার মতো লাগে সাদা তাই অনেকে এটিকে মিলিবাগ বা পোকা ভেবে ভুল করতে পারে তাই আমরা যদি হাত দিয়ে সেই অংশটিকে নেড়ে দেখি তাহলে আমরা সহজেই বুঝতে পারবো যে এটি স্কেল পোকার আক্রমণ এবং এই স্কেল পোকা অন্যান্য যে চোষক পোকা রয়েছে তাদের মতো করেই যেমন রস চুষে গাছকে দুর্বল করে দেয় এছাড়াও তারা এক ধরনের ছত্রাক যেটিকে বলা হয় সুটি মোল্ট এই সুটি মোল্ট তৈরি করে গাছের পাতাকে কালো করে দেয় এবং সালোক সংশ্লেষণে বাধাগ্রস্ত করে ফলে গাছ সালক সংশ্লেষণের মাধ্যমে যে সকল পুষ্টি উপাদান গ্রহণ করে সেই সকল পুষ্টি উপাদান গ্রহণ করতে ব্যর্থ হয় এই স্কেল পোকা যদি আমাদের গাছে খুব কম পরিমাণে আক্রমণ করে বা আমাদের যদি অল্প কিছু গাছ থাকে সেক্ষেত্রে আমরা সাবান পানিতে একটি তুলো ভিজিয়ে নিয়ে আমরা কিন্তু ঘষে ঘষে সহজে দূর করে দিতে পারি এছাড়াও এই কাজের জন্য আমরা ব্রাশ ব্যবহার করতে পারি এবং আমরা যদি রাসায়নিকভাবে দমন করতে চাই তাহলে স্কিনে যে সকল কীটনাশকের নাম দেখছেন এবং মাত্রা দেখছেন এই মাত্রা অনুযায়ী যে কোনো একটি কীটনাশক বিকেলবেলা স্প্রে করে আমরা কিন্তু সহজেই এই স্কেল পোকার হাত থেকে আমাদের গাছকে রক্ষা করতে পারি ধন্যবাদ সকলকে ভালো থাকবেন আসসালামু আলাইকুম